বেশিরভাগ ক্ষেত্রে স্ট্রোক বাথরুমেই হয় কেন চলুন জেনে নিই। বসে থাকার পর হঠাৎ করে উঠে দাঁড়ালে রক্তচাপ বেড়ে যায়, মাথা ঘুরে। গোসলের শুরুতে মাথায় পানি দিলে স্নায়ু শক হয়, চোখ ঝাপসা, মাথা ঝিমঝিম করে। টয়লেট বেশি চাপ দিলে হৃদস্পন্দন কমে যেতে পারে, মাথা ঘুরে বা ব্ল্যাক আউট হয়। রক্তচাপের হঠাৎ ওঠানামা, মাথা ঘোরা, দুর্বলতা বা ভারসাম্য হারানো। গরম পানিতে বেশি সময় গোসল করলে শরীর অতিরিক্ত গরম হয়ে রক্তচাপ কমে